হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এক পেয়ার পাইট বাজরিগার পাখি, খুবই সুন্দর কালার, সাইজ, অ্যাক্টিভিটি, খুবই সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যদি কারো পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন দা ডিম্পার জোনের পেজে। আমাদের লোকেশন নারায়ণগঞ্জ পঞ্চবটি মোড়। আবারও বলছি, আমাদের লোকেশন নারায়ণগঞ্জ পঞ্চবটি মোড়। পাখি এসে দেখে নিতে পারবেন। আমরা বাসের মাধ্যমে পাখি ডেলিভারি করে থাকি লোকেশন বুঝে। যদি কারো পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন দা ডিম্পার জোনের পেজে।